আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি আপনাদেরকে শর্টকাট ওয়ে বলবো যে কিভাবে আপনারা একটা এসি চেক করবেন। তো ধরেন একটা এসিতে আপনার রিপোর্ট আসলো যে এসিটি খারাপ, তো তারাও জানে না যে কি প্রবলেম হয়েছে, হঠাৎ করে এসি থেকে ঠান্ডা আসতেছে না বা এসিটাই অন হচ্ছে না। তো আপনারা ফার্স্ট কি চেক করবেন খুব সহজে আমি আপনাদেরকে এখন বলবো, আর আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে আপনার এসিতে কি সমস্যা হয়েছে বা কোন পার্টসটা খারাপ হয়েছে। এটা আপনারা কিভাবে পরীক্ষা করবেন এবং কিভাবে খুব সহজে বুঝবেন তাই আমি আপনাদেরকে এখন বলবো। তো প্রথমে আপনারা যে এসিটি খারাপ হয়েছে এটার কাছে আসবেন। আসার পরে আপনারা যে মেন সার্কিট ব্রেকারটি আছে এটা আপনারা চেক দিবেন যে এটা অফ আছে নাকি অন আছে। যদি অফ থাকে তো আপনারা ব্রেকারটি অন করবেন। অন করার পরে সাথে সাথে আপনারা ইনডোরের কাছে আসবেন। ইনডোরের কাছে এসে ইনডোরটি অন করবেন, দেখবেন যে ইনডোরটা অন হয় কিনা। যদি ইনডোরটি অন না হয় তখন বুঝতে হবে যে আপনার লাইনে কোনো সমস্যা আছে বা ইনডোরের ভিতরে কোনো সমস্যা আছে। আর যদি ইনডোরে লাইন আসে দেন আপনারা আউটডোরের কাছে আসবেন। তো আউটডোরে এসে আপনারা কি চেক দিবেন? এসি চেক করতে হলে কিন্তু অবশ্যই আপনাদের একটা মিটারের প্রয়োজন আছে। আমার হাতে যে মিটারটি দেখতেছেন এটা ডিজিটাল ক্লাম মিটার দেখতে পাচ্ছেন, এই যে মিটারটি। তো আপনারা যে কোনো অ্যাম্পিয়ার মিটার বা ডিজিটাল মাল্টিমিটার যে কোনো একটা মিটার হলেই কিন্তু আপনারা চেক করতে পারবেন। এই মিটারটা অবশ্যই লাগবে, এই মিটারটা খুব জরুরি। তো আপনারা এসে আপনাদের আউটডোরটির ক্যাসিংটি খুলবেন। খোলার পরে প্রথমে মিটারটি আপনার অ্যাম্পিয়ারে সেট করবেন। আপনারা এসে চেক দিবেন যে আপনাদের কম্প্রেসারটি ভালো আছে কিনা এবং কি আপনাদের যে ফ্যান মোটরটি আছে এই ফ্যান মোটরটি ভালো আছে কিনা, ফার্স্ট এটা চেক দিবেন। তো আপনারা ক্যাসিং খোলার পরে আপনারা দেখতে পারবেন যে আপনাদের এসিতে ওয়্যারে কোথাও ফল্ট আছে কিনা বা ওয়্যার কোথাও জ্বলে গেছে কিনা। যদি ক্যাসিং খোলার পরে যদি দেখেন যে না সব ঠিকঠাক আছে তখন আপনারা আপনাদের মিটারটি নিয়ে সিলেক্টর সুইচটি আছে যে দেখতে পাচ্ছেন যেটা, এটা আপনারা অ্যাম্পিয়ারে নিয়ে আপনাদের এসির যে মেন পাওয়ার আছে, মেন যে পাওয়ার আছে এখানে আপনারা অ্যাম্পিয়ার মিটারটি লাগিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন এটা আমাদের মেন পাওয়ার। ও আরেকটা কথা বলে নেই, এটা হলো একটা ডাক এসি, এটা বড় এসি। তো যেগুলা স্প্লিট টাইপ এসি আছে যেমন 1 টন 1.5 টন 2 টন এগুলাতে কিন্তু আপনার ডাইরেক্টলি পাওয়ার আউটডোরে থাকে না, ইনডোরে থাকে। তো যে এসিগুলা বড় আপনার যেগুলা 3 টন 4 টন 5 টন, তো ওই এসিতে কিন্তু আপনার মেন পাওয়ারটা কিন্তু আউটডোরে থাকে। তো এটা ডাক এসি, আমি এটা দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। তো এটা আমাদের মেন ওয়্যার দেখতে পাচ্ছেন, এটা আমাদের মেন ক্যাবেল। তো এখানে আমরা অ্যাম্পিয়ার মিটারটি এখন লাগিয়ে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে কন্ট্যাক্টর আছে একটা, এই যে কন্ট্যাক্ট দেখতে পাচ্ছেন। তো এই কন্ট্যাক্টটা কিন্তু আপনার প্রেস করলেই কিন্তু আমাদের কম্প্রেসারটি অন হবে, প্লাস আমাদের ফ্যান মোটরটি অন হবে। যদি ফ্যান মোটর আউটডোরের সাথেই যদি কানেক্ট থাকে, অনেক এসিতে আপনার এই আউটডোরের যে ফ্যান মোটরগুলো আছে এই ফ্যান মোটরটা কিন্তু আপনার ইনডোরের সাথেও কিন্তু কানেকশন থাকে। আউটডোরের যে লাইন আছে বা কন্ট্যাক্ট আছে এর সাথে যদি কানেকশন থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার দুটোটা অন হবে যদি আপনারা কন্ট্যাক্টটা এখানে প্রেস করেন। তো লাইন দেওয়ার পরে আপনারা যদি কন্ট্যাক্টটা এইভাবে প্রেস করেন, প্রেস করার সাথে সাথে কিন্তু আপনারা ফল্টটা বুঝে যাবেন বা আপনার এসিতে যে কি প্রবলেম হয়েছে এটা কিন্তু আপনারা বুঝে যাবেন। যদি কম্প্রেসার খারাপ হয় সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাম্পিয়ার মিটারে হাই অ্যাম্পিয়ার দেখাবে। আর যদি ফ্যান মোটর খারাপ হয় তখন কিন্তু আপনারা অন করার সাথে সাথে বুঝতে পারবেন যে ফ্যানটি অন হবে না যদি কোনো প্রবলেম থেকে থাকে। এই এসির ভিতরে দেখতে পাচ্ছেন যে একটা কম্প্রেসার, একটা কন্ট্যাক্ট, 3টা ক্যাপাসিটার, জাস্ট এই আর আপনার ওয়্যার। যদি ফল্ট হয় তো এই ওয়্যারের ভিতরে হবে, আর যদি কম্প্রেসার খারাপ হয় তাহলে তো আপনারা মিটারের মাধ্যমে বুঝতে পারবেন। আর যদি ফ্যান মোটরটি খারাপ হয় তো আপনারা অন করার সাথে সাথেই বুঝতে পারবেন। তো এসি কিন্তু অনেক মডেলের আছে, অনেক ধরনের আছে। তো মেন আপনারা লক্ষ্য রাখবেন যে আপনাদের কম্প্রেসারটি ভালো আছে কিনা এবং কি ফ্যান মোটরটি ভালো আছে কিনা। প্রথমে আপনারা এই জিনিসটা চেক করবেন। যদি দেখেন যে কম্প্রেসার ভালো আছে, ফ্যান মোটর ভালো আছে, তখন দেখবেন যে আপনার ইনডোরে কোনো ফল্ট আছে কিনা। অন হওয়ার পরেও যদি অনেক বেশি আপনার ইনডোরে ধুলাবালু থাকে বা আউটডোরে যদি ধুলাবালু থাকে, অনেক সময় হয় কম্প্রেসারটি অন হয়, অন হওয়ার পরে প্রায় আধা ঘন্টা চলার পরে আপনার কম্প্রেসারটা ট্রিপ করে।
তখন আপনারা ওই প্রবলেমটা ধরতে পারবেন। কিন্তু ফার্স্ট এসে আপনারা চেক করতে পারবেন, এইভাবে চেক দিবেন যে কম্প্রেসারটি ভালো আছে কিনা এবং কি আউটডোরের যে ফ্যান মোটরটি আছে এটা আপনার ভালো আছে কিনা। তো আই হোপ আপনারা বুঝতে পারছেন আমি কি বোঝাতে চাচ্ছি আপনাদেরকে। যদি না বুঝে থাকেন তো অবশ্যই কমেন্ট করবেন। আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন আছেন, এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুকে আমার সাথে অ্যাড হতে চান তারা এই ভিডিওর ডিসক্রিপশনে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে চাইলে আপনারা অ্যাড হতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।